ক্লাসের মধ্যে লিপস্টিক আনলে এইভাবেই নষ্ট করে দেবো। আমার লিপস্টিক না, এবার লিপস্টিক নিয়ে গেলে খুব সাবধানে নিয়ে যেতে হবে, নাহলে গাটা দেখতে পেলে আবার নষ্ট করে দেবে। কি যে করা যায়, এই তো বুদ্ধি পেয়েছি। এইসব লিপস্টিক গুলো আমি তার উপর লাগিয়ে নিই, এবার আর গাটা বুঝতেই পারবে না। চলো যাওয়া যাক। এই দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে কোনো লিপস্টিক নেই তো? না না, আমার কাছে কোনো লিপস্টিক নেই। ঠিক আছে, তুমি যেতে পারো। ওকে, থ্যাংক ইউ। এই তো গাটাকে মুরগি বানিয়ে দিয়েছি, এবার আমি মজা করে লিপস্টিকটা মাখতে পারবো। আর তোমরা লাইক করতে ভুলো না কিন্তু।